এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভিন্ন স্বাদে ভিন্ন ডিজাইনে চিকেন রোল। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। এবং যারা আমাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি 3 মিনিট দেখে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। শুধু আমার ভিডিও না, ইউটিউবার ভাই বোন সকলের ভিডিও 3 মিনিট দেখে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রথমেই 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলিকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, 1 চামচ পরিমাণ আদা পাউডার, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, রসুনের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ, 2 কাপ পরিমাণ আগে থেকে সিদ্ধ করা চিকেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন নাড়াচাড়া করে নিব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ পরিমাণ মতো। যে যতটুকু ঝাল খাবেন সে ততটুকু ঝাল দিবেন। হয়ে গেল পুর বানানো। এখন জালটা বন্ধ করে দিব। এবারে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, আমি এখন চেলে নিব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এবারে ভালো করে ঘি এবং লবণ মিলিয়ে নিব। 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা নিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে নরমাল পানি দিয়ে দিব, পানি দিয়ে মেখে নিব। এরকম শক্ত মতো ডো তৈরি করতে হবে। হয়ে গেছে আমার ডো তৈরি করা। এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। হয়ে গেল। ডোটাকে কিছুক্ষণ মথে এভাবে করে কিছুক্ষণ ডোটাকে মথে লম্বা শেপে করে নেব। তারপর সমান ভাগে এইভাবে কেটে লেচি কেটে নেব। এভাবে লেচি কেটে রেখে দিব। লেচি কাটা হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে একটা লেচি নিয়ে নিব। এখন বেলে নিব। এখন রুটিটাকে রোল তো আমরা সবাই বানাই, এবারে আমি ভিন্ন স্বাদে ভিন্ন ডিজাইনের রোল বানাবো। এবার রুটিটাকে এক সাইডে এভাবে একটু কেটে নিব। এইভাবে পুর দিয়ে ভাঁজ করে এইভাবে গড়িয়ে নিতে হবে। বানানো হয়ে গেল। এখন তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছি। এবারে আস্তে আস্তে এক এক করে দিয়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এভাবে গোল্ডেন কালার করে উঠিয়ে ফেলতে হবে। আশা করি বাসায় সবাই ট্রাই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবার ভেঙে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।